আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মমিস কুকিং স্টুডিও। আজকের রেসিপি ছানার সন্দেশ। মিষ্টি খেতে যারা পছন্দ করেন আজকের রেসিপিটা ভালো লাগতে পারে। আর আমি কিন্তু খুবই সিম্পলভাবে করিয়ে দেখেছি, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনারা A to Z ফলো করেন তাহলে আপনাদের এই ছানার সন্দেশটি কিন্তু দোকানের মতো পারফেক্ট হবে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। এই ছানা সন্দেশটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, তারপর এতে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর চুলা একটি প্যানে 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়েছি, এটাকে আমি জাল করে নিব। যখন দুধটা ফুটতে শুরু করবে তখন আমি এতে ভিনেগার মিশ্রিত পানিটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরই ছানা বাঁধতে শুরু করবে। তারপর এই ছানাটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি আর এর উপর আমি একটি পরিষ্কার সুতি কাপড় বিছিয়ে দিয়েছি। এখন আমি এই ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর এই ছানাটাকে হাতের সাহায্যে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। এটাকে ঝুলিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, হাতের সাহায্যে এটাকে চেপে চেপে পানিটা বের করে নিলেই হয়ে যাবে। তারপর এই ছানাটাকে গুঁড়ো করে নিতে হবে। এই তো আমার ছানাটা গুঁড়ো করা হয়ে গেছে। তারপর চুলা আরও একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখন আমি এতে অ্যাড করছি 1/2 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। তারপর আমি এতে ছানাটা অ্যাড করছি। ছানাটা দিয়ে দেওয়ার পর আবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তারপর আমি এতে 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া ইউজ করছি। এই এলাচ গুঁড়াটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে আমি 1 কাপ পরিমাণ পাউডার মিল্ক ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, কিন্তু এখানে পাউডার মিল্কটা ইউজ করলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এই পাউডার মিল্কটা দিয়ে দেওয়ার পর আবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এই তো আমার ছানাটা তৈরি হয়ে গেছে। তারপর আপনারা যে বাটিতে সেট করবেন ওই বাটিতে অয়েল ব্রাশ করে নেবেন। আমি একটা বাটিতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর এই ছানাটাকে আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ছানাটা দিয়ে দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে চারপাশ সমান করে নিতে হবে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য নরমাল ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর আমি এটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। তারপর আরও আকর্ষণীয় লাগার জন্য কিছু বাদাম কুচি আমি উপর দিয়ে দিচ্ছি, এতে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল ছানার সন্দেশ। আপনারা এটা নিশ্চয়ই বাসায় তৈরি করবেন আর এটা খেতে কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।